ভাপনা শুনলে হয়তো তোমার আমার বিয়েটা দিয়ে দিবেন। তাহলে বিলম্ব করছে কেন? চলো। তাই চলো বন্ধু। অজের সাহেব, আজ কদিন যাবত সেনাপতি কাজল দরবারে আসছে না কেন? তাকে আপনি জানেন? এই আলাপনা, সেনাপতি কাজলকে বন্দি করে আমি কারাগারে আবদ্ধ করে রেখেছি। বন্দি করে রেখেছেন কেন? কি অপরাধ করেছিল সেনাপতি কাজল? ওস্তাকে মাফ করুন আলাপনা, কাজল সেনাপতির পত্নী অত্যাধিক বেড়ে গিয়েছে। আমার কন্যা মর্জিনাকে ছলনা করে ভোলাতে চেয়েছিল, তাই কাজলকে আমি বন্দি করে আবদ্ধ করে রেখেছি আলম্পনা। আপনার মনে রাখা উচিত ছিল কাজল আমার প্রধান সেনাপতি, সে যত অন্যায় করুক না কেন তাকে আবদ্ধ করে রাখা আপনার উচিত হয়নি। কাজলকে মুক্ত করে সসম্মানে দরবারে হাজির করুন। এই কে আছিস? আদেশ করুন জনাব। সেনাপতি কাজলকে মুক্ত করে দরবারে পাঠিয়ে দে। যথা আদেশ। সালাম জাহাবানা। ভুল আপনি করতে পারেন কিন্তু আমি করতে পারি না। আমি আমার ভুল বুঝতে পেরেছি আলম্বনা। বুঝতে পেরেছেন? তুমি দেরি করছেন কেন? বিয়ের কাজ শেষ করে ফেলুন। ওরে কে কোথা আছিস? নহবত বাজা, বিয়ের আয়োজন কর। আজ হতে আমাদের নতুন জীবন শুরু। আজকের এই রাত তোমার আমার মিলনের রাত। স্বামী, স্বামী মরছি না স্বামী।
ফাঁকি দেবে বন্ধু আগে জানি না Yeah.
চোখ নষ্ট হয়ে গেছে, আপনি তাকে ভালো করে দিন বাবা, আপনি তাকে ভালো করে দিন। ওকে ভালো করে তোর কোনো ফল হবে না, সে পুনরায় তোকে ফেলে আবার চলে যাবে। ঠিক আছে, শিব শম্ভু, ওম কালী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম শান্তি।
রেখা স্বামী আমি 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 সব আমি সব দেখতে পাচ্ছি আমি আমি সব দেখতে পাচ্ছি আমি আমি ভালো হয়ে গেছি রেখা স্বামী আমি ভালো হয়ে গেছি আমি ভালো হয়ে গেছি আমি আমি সব দেখতে পাচ্ছি সব বলাজবক সে শয়তান কোথায় রোজ রোজই তার প্রেমিকাকে নিয়ে এখানে আসতো আমার মনে হয় আজ সে আসবে না মনে রেখো যুবক সে শয়তানকে যদি ধরে দিতে না পারো পুরস্কার তো দূরের কথা তোমার জীবনটাই হারাতে হবে এই খসরো কোনোদিন কাঁচা কাজ করে না চলুন আমি কাজলকে ধরিয়ে দিচ্ছি বেশ তাই চলো বলো মর্জিনা তুমি আমাকে ছেড়ে আর কোনোদিন চলে যাবে না না স্বামী আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না ও গো রূপসি তোমাকে ভালোবেসেছি আমি কাছে এসে দূরে সরে যেও না ও গো বৈদেশি তোমাকে ভালোবেসেছি আমার কাছে আর কি আছে বলো না ও গো রূপসি তোমাকে ভালোবেসেছি আমি কাছে এসে দূরে সরে যেও না ও গো বৈদেশি তোমাকে ভালোবেসেছি আমার কাছে আর কি আছে বলো